আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তো আমাদের দোকানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের এয়ার কন্ডিশন রয়েছে বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন সাইজের, যেমন 1 টন, 1.5 টন, 2 টন। তো আজকে আমি বিশেষ করে 2 টনের একটি এয়ার কন্ডিশন দেখাবো, 2 টন গ্রি এয়ার কন্ডিশন। তো এই 2 টন গ্রি এয়ার কন্ডিশনের বিস্তারিত সব কিছুই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন 2 টন এয়ার কন্ডিশন গ্রি, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এই এয়ার কন্ডিশনটি মাত্র 1 বছরের মতন ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আপনারা যদি এই এয়ার কন্ডিশনটা কিনতে চান তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে নাম্বারটা নিয়ে আমাদের ফোন দিয়ে জানতে পারেন, অথবা আমাদের দোকানে সরাসরি চলেও আসতে পারেন। আমাদের দোকানে বিভিন্ন ধরনের এয়ার কন্ডিশন রয়েছে। আমরা এয়ার কন্ডিশনগুলি সংগ্রহ করে থাকি বিভিন্ন অফিস থেকে, যে অফিসগুলি দেখা যাচ্ছে যে 1 বছর, 1.5 বছর, 2 বছর এরকম অফিস এরপরে দেখা যাচ্ছে যে ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার সময় অফিসে যত ধরনের এসি থাকে সব এয়ার কন্ডিশন কিন্তু আমাদের কাছে অকশনে অথবা নিলামে কিন্তু আমাদের কাছে বিক্রি করে থাকে। তো এই এয়ার কন্ডিশনগুলি আমরা রানিং একবারে চালিয়ে ঠান্ডা দেখে তারপর কিন্তু আমরা খুলে নিয়ে আসি, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারবেন। এরপরে যদি আপনাদের মনে হয় যে না এসিটি ভালো হবে কি না, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের এলাকার টেকনিশিয়ান নিয়ে এসে ভালোভাবে যেভাবে ইচ্ছে দেখে আমাদের দোকান থেকে নিতে পারবেন। তো এই এসিটার প্রাইসটা আমি বলে দিই, এই এসিটা আপনারা নিতে পারবেন মাত্র 25,000 টাকা হলে। এই এসিটি যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।